Hey guys, I am back with another video. Okay, তো ফাইনালি শুরু হয়ে গেল আজকের ভিডিও। আর আজকের ভিডিওতে কি হয়েছে কি হয়নি সেটা অ্যাকচুয়ালি তোমরা বুঝেই গেছো। আজকের ভিডিওতে অ্যাকচুয়ালি না আমরা চিকেন চাপ খেয়েছি একটা ভালো জায়গাতে, মানে একটু অ্যারাবিয়ান চিকেন চাপ টাইপের এক জায়গায় মানে খেয়েছি আর কি। যাই হোক, তো চিকেন চাপটা কোথায় খেলাম, সে জায়গাটা দেখতে কেমন ছিল, তারপরে চিকেন চাপটা খেতে কেমন ছিল, তারপরে চিকেন চাপের সাথে অ্যাকচুয়ালি নান রুটি খেয়েছি, তো ওগুলো সব টেস্ট কেমন ছিল সব কিছুই আমি তোমাদেরকে বলবো এই ভিডিওতে, এক্সপ্লেন করবো। ওকে, স্টেপ বাই স্টেপ। আর আমি যে শুধুমাত্র বাসা থেকে বের হয়ে যে চিকেন চাপ খেয়েছি তা না, একটু ঘুরেছি ফিরেছি, বাইরেও আরও টুকটাক কিছু খাবার খেয়েছি, চা নাস্তা করেছি, সেই সব কিছুই আমি তোমাদেরকে এখন স্টেপ বাই স্টেপ এক্সপ্লেন করতে থাকবো। ওকে, তার মানে বুঝতেই পারছো যে আজকের ভিডিওটাও হবে এক্সপ্লেন ভিডিও। আর এটাই, বেশি কথা আমি তোমাদেরকে বলবো না, এখন চলো আমি তোমাদেরকে একদম স্টেপ বাই স্টেপ এক্সপ্লেন করতে থাকি। ওকে, তো ওটাই ডুড। তো সবার প্রথমে আমাদের যখনই প্ল্যান হলো, যে সাডেন একটা প্ল্যান হলো যে ব্রো চলো আজকে দিনে আমরা একটু চিকেন চাপ আর নান খেয়ে আসি, হঠাৎ করে প্ল্যান হলো, তাই আমি বললাম চলো যাওয়া যাক আর খাওয়া যাক। ওকে, তো বের হয়ে গেলাম। বের হওয়ার পর একটা নতুন একটা জায়গা করেছে পদ্মপুকুর নামের, তো ওই পুকুর মানে রেস্টুরেন্টে যাওয়ার আগে আর কি ওই পুকুর পাড়ে গেছিলাম একটু, তো পুকুর পাড়ের ভিডিওটা একটু দেখো। তো আমরা যখন ওই পুকুর পাড়ে গেছিলাম তখন অ্যাকচুয়ালি সন্ধ্যা হওয়া হওয়া ভাব। ওকে, মনে করো যে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো ওখানে আবার ভালোই ছিল জায়গাটা। আমরা অ্যাকচুয়ালি ভাবলাম যে সন্ধ্যার পরে ওখানে ভালো ভালো বাতি জ্বলবে, কারণ এরকম আমরা ছবিতে দেখেছিলাম, টুকটাক অন্য মানুষের ভিডিওতেও দেখেছিলাম। তো আজকে দিনটা কেন জানি বাতিটা জ্বালালো না। তো আমি আবার কয়েকজনকে জিজ্ঞাসা করলাম যে ব্রো এখানে না বাতি জ্বলায় রাত্রেবেলা, তখন বলছিল কি যে না, এটা অ্যাকচুয়ালি ট্রায়ালের জন্য জ্বালাই ছিল। তো একদিন হঠাৎ করে আর কি ট্রায়ালের জন্য জ্বালাই ছিল, তখনই নাকি অনেক মানুষজন এসে ছবি টবি তুলেছে, ঘুরেছে ফিরেছে। ওকে, তো যাই হোক আমাদের কপালে ওই বাতি জ্বলার ভিডিও ছিল না। খুব শীঘ্রই ওটা উদ্বোধন হবে ওই জায়গাটা, তখন আমরা যে বাতি জ্বলার ভিডিও দেখবো। বাট আমরা যে কি দেখলাম, আমরা যে দেখছি যে ওখানকারই কয়েকটা স্থানীয় ছেলে পেলে উপর থেকে লাফ মেরে মেরে ওই পুকুরটাতে গোসল করছে। ওকে, তাই আমরা একটা ভিডিও করেছি, ওটা দেখো। তারপরে আসলে ওখান থেকে যখন আমরা মানে সন্ধ্যা হয়ে গেল, তারপরে একটু আড্ডা টাড্ডা মারা যখন শেষ হয়ে গেল, তারপরে ওখান থেকে আমরা বের হলাম। বের হওয়ার পরে আমরা একটা মুড়ি ভাজা, ওখানে আর কি কিছুই ছিল না ডুড, আর না চা ছিল না কফি ছিল না ফুচকা চটপটি কিছু না, নাথিং। ওখানে জাস্ট খালি মুড়ি বিক্রি করছিল। ওকে, মুড়ি মানে ভাজা আর কি। তো এটাই, ওই মুড়ি মাখানো, ওটা ভাজা না অ্যাকচুয়ালি, ওটাকে মনে হয় মুড়ি মাখানো বলে। তো যাই হোক, যেটা খেলাম তোমরা দেখো, ওটাকে মুড়ি মাখানোই বলে, 12 ভাজা আর কি আলাদা। তো যাই হোক, আমরা মুড়ি মাখানো খেলাম। তারপরে ওখান থেকে মুড়ি টুড়ি মাখানো খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে আমরা তখন মানে রেস্টুরেন্টের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম যে নান রুটি খাবো আর চিকেন চাপ খাবো। তো যাওয়ার পথে আর কি রাজশাহীতে প্লেন চত্বর বলে একটা জায়গা আছে, তোমরা যারা রাজশাহীর স্থানীয় তারা তো জানেই, আর যারা বাইরে থাকে তাদেরও কাছে হয়তো বা একটু পরিচিত হতেও পারে, কারণ জায়গাটা একটু ফেমাস। তো এটাই, তো ওখানে প্লেন চত্বরে আর কি অনেক ভালো ভালো চা পাওয়া যায়, এটা সত্য কথা ডুড। প্লেন চত্বরে ওইদিকে টুকটাক 4-5টা দোকান আছে, ওই 4-5টা দোকানের চা অনেক বেশি ফেমাস হয়। ওকে, তো আমরা যাওয়ার পথে প্লেন চত্বর রাস্তায় পড়লো, তো আমরা বললাম যে আচ্ছা চামো, আমরা বাইকে ছিলাম সবাই, তো বললাম যে বাইকটা থামাও, চলো আমরা যাই ভিতরে ঢুকি, ভিতরে ঢুকে আমরা এক কাপ চা খাই, তারপরে আমরা যাবো রেস্টুরেন্টের। সমস্যা কোথায়? তো সাডেন প্ল্যান হয়ে গেল আবার এক কাপ চা খাওয়ার। ওকে,
ইয়া। তো ডুড আসলে ওই জায়গাগুলোর মানে প্লেন চত্বরের আশেপাশে যেসব চায়ের দোকানগুলো আছে, যেসব জায়গাতে তোমরা দেখবা যে অনেক বেশি ভিড়, সেই সব জায়গাতে যাবা, যে চা খাবা, দেখবা ওদের সব চাই ভালো, দুধ চাও ভালো, মানে অনেক রকমের চা থাকে, হরলিক্স চা, মালাই চা, মাল্টা চা, লেবু চা, আদা চা, দুধ চা। তো আমরা সাধারণত আদা চা নয় দুধ চা খাওয়াটাই বেশি প্রিফার করি, যার কারণে আর কি আমি খেয়েছিলাম আদা চা পার্সোনালি। ওদের আদা চাটাও জোস, ওকে, আদাটাকেও কিভাবে যেন একদম মানে কিভাবে যে বানায় ওরা, যাই হোক আমি অত প্রসেস জানি না, বাট আদা চাটাও জোস। তো এটাই হচ্ছে কথা। তো যাই হোক ওখানে চাটা সব কিছু খাওয়া দাওয়ার পরে আমরা আবার চলে গেছিলাম রেস্টুরেন্টে চিকেন চাপ আর নান খাওয়ার উদ্দেশ্যে। তো রেস্টুরেন্টের লোকেশনটা আমি তোমাদেরকে বলবো না, নামও বলবো না, কিন্তু রেস্টুরেন্টের ইন্টেরিয়র ডিজাইনটা আমি তোমাদেরকে দেখাবো, আর তোমাদেরকে বলা লাগবে, যারা যারা চিনো অবশ্যই কমেন্টে বলবা যে ওটা কোন জায়গা, ওকে। ইয়া, তো ওটাই ডুড। তো দেখো রেস্টুরেন্টের ইন্টেরিয়র। এটাই ডুড, জায়গাটা জোস না বলো? আসলে আমি যে তোমাদেরকে ময়ূরের মতো একটা ঘড়িটা দেখালাম না, আমার খুবই পছন্দ হয়েছে ওই ঘড়িটা, ওকে। আমার এত ভালো লেগেছে যে আমার মানে এরকম একটা ভিতর থেকে মন চলে এসেছে যে ওরকম টাইপের একটা ঘড়ি আমার বাসাতেও লাগানো লাগবে। আর যে রেস্টুরেন্টে যে তোমরা ডিজাইনটা দেখলা না, কেমন জানি বাঁশ দিয়ে ওর ভিতরে লাইট লাগানো আছে, খুবই সুন্দর লাগলো, কিন্তু অনেক বেশি ঘরোয়া পরিবেশের মতো, অনেক ভালো লাগলো আর কি। ঘরোয়া পরিবেশ বলবো না, আবার রেস্টুরেন্টও বলবো না, ওকে, মানে যাই হোক ভালো ছিল আর কি, আমার মনে ধরে গেছে জায়গাটা। আরেকটা কথা আমি তোমাদেরকে বলি, সেটা হচ্ছে যে আমি না ওই রেস্টুরেন্টের আশেপাশে দিয়ে, সামনে দিয়ে, সব জায়গায় দিয়ে অনেকবার ক্রস হয়েছি, বাট কোনোদিনও আমার মনে চাইনি যে আমি ওখানে ঢুকি কিছু খাই। বাট আজকে হঠাৎ করে কেন জানি সবাই বলো যে না ডুড চলো চলো, বললাম যে আচ্ছা চলো। আমাকে যদি বলতো যে অন্য জায়গায় নান আর গ্রিল খাবে, তাও আমি যেতাম। তো এটা হচ্ছে কথা। যাই হোক আমরা এখন নান আর গ্রিল বাদ দিয়ে এখন আমরা চিকেন চাপ আর নানের কথা বলি। তো অর্ডার দেওয়ার প্রায় 15-20 মিনিটের, 15-20 মিনিটও না, মেবি 10-15 মিনিটের মধ্যে চলে এসেছিল আমাদের খাবার। দেখো একবার। Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh. তো ওটাই ডুড। তো এই যে নান যেটা খেলাম আমি, নানটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, আর চিকেন চাপটাও অনেক বেশি ভালো লেগেছে, কিন্তু সবচাইতে বেশি তাদের রেস্টুরেন্টের একটা জিনিস আমার মনে ধরেছে, সেটা হচ্ছে যে রুড মিওনিস। তুমি যখনই এক্সট্রা কোনো মিওনিস চাবো, তো এত বড় বাটিতে করে এনে চামচ দিয়ে যেভাবে মানুষ ডাল দেয় না, ঠিক সেভাবে বের করে মিওনিস দিচ্ছিল। আর মিউনিসটা খাইতে এত বেশি মিষ্টি আর এত জোস ছিল ডুড, আমি অনেকগুলা খেয়েছি মিউনিস, বিশেষ করো চাই না করো। আমরা পরে আবার নান আলাদাভাবে অর্ডার দিয়েছিলাম, আমি একটা গোটা নান ওই মিউনিস দিয়ে খালি খেয়েছি। আর যেটা চাপ ছিল, চাপটা ভালো ছিল, অনেক বেশি যে অসাম ছিল তা না, বাট মিউনিস দেওয়ার সিস্টেমটা আমার অনেক বেশি ভালো লেগেছে, কারণ অন্য অন্য জায়গায় ডুড একটু এক্সট্রা মিউনিস নিলে ওটার জন্য আলাদা টাকা দেওয়া লাগে। আর মিউনিসের সাথে আর একটা ঝাল চাটনির মতো কিছু একটা দিয়েছিল, তো ঝাল চাটনিটা খাওয়ার পরে ডুড একদম গলা থেকে বুক পর্যন্ত সব জ্বলছিল লিটারালি, ওকে। ইয়াপ। তবে অ্যাকচুয়ালি আমার খাওয়ারেরও একটু ভিডিও করে রেখেছি, দেখো। Well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine. Don't wanna overthink it, baby. It's just twist your body and mine. Baby, you give me ice and fire. ইয়াপ। তো ওটাই ডুড। তো আসলে যাই হোক খাবার দাবারের টেস্টটা ভালোই ছিল, আমি তো তোমাদেরকে বললামই কোনটা টেস্ট কেমন ছিল, তাও যদি একবার ছোট করে বলে দিই, নানের টেস্টটা অসাম ছিল, মিউনিসগুলো সবই খেতে ভালো ছিল, মানে যেটা প্রথমে দিয়েছিল ওটাও ভালো ছিল, যেটা পরে বারবার এনে দিচ্ছিল ওগুলাও ভালো ছিল, আর যে ঝাল একটা কিছু একটা ছিল ওটাও মানে ঝাল মিউনিস বলতে পারো। তো ওটাও আর কি প্রচুর পরিমাণ ঝাল ছিল, ওটা আমি আর জীবনেও খাবো না যদি ওখানে দ্বিতীয়বার যাই তো। আর চাপ যেটা ছিল, চাপটা ভালো ছিল কোনো রকম, আমি একদম অসাম বলবো না, ওকে। বাট চাপের উপরে পিঁয়াজ টিয়াজ দিয়ে মাখায় খেতে ভালো লাগছিল, ওকে। তো এটাই হচ্ছে কথা। তো এটাই আর কি। এখন অ্যাকচুয়ালি রাত হয়ে গেছে, এখন কয়টা বাজে শুনবা তোমরা? এখন অ্যাকচুয়ালি বাজে ঠিক রাত 10:20, ওকে। ইয়াপ, রাত 10:20 বাজে ডুড এখন। তো এটাই হচ্ছে কথা।
সরি, আমি রাত 10টা বলছি, রাত 11টা 20 বাজে, তাই তো আমি বলছি, আমি তো ঢুকলামই 10:30টার দিকে, কিভাবে রাত 10টা 20 বাজে? তো এটাই, এখন আমি অনেক বেশি টায়ার্ড আছি, এখন এই জন্যই আমি তোমাদেরকে এটাই বলবো যে দ্যাটস ইট ফর টুডে। তার মানে ভিডিওটাকে আমি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, ভিডিওতে একটা লাইক দিবা, কমেন্ট করবা, শেয়ার করবা, ব্লা ব্লা ব্লা। রিচ ফর এভার, রিচ ফর এভার কিন্তু মন থেকে পকেট থেকে না, ওকে? ইয়া, দেখা হবে এবার কালকে এরকম অসাম একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমরা শুধুমাত্র আমারই অন্য সব ভিডিও দেখবা, ওকে? আর অন্য কারো ভিডিও তোমরা দেখবা না। ইয়া, আই লাভ ইউ। ইউ, আমি তোমাদেরকে ভালোবাসি কিসের মতো? আমি তোমাদেরকে ভালোবাসি এই যে প্রত্যেকদিন নতুন নতুন খাবার দাবার খাই, ঘুরি ফিরি বন্ধু বান্ধবদের মতো, মানে বন্ধু বান্ধবদের সাথে। এগুলা করতে আমার যত বেশি ভালো লাগে, আমি তোমাদেরকে ঠিক তত বেশি ভালোবাসি, ওকে? ইয়া, বাই।